বাবা জি এটা কিসের গাছ? বাবা, এটা হচ্ছে পেঁপের গাছ। আসো, এই যে তোমাকে বাসায় যে পিপি আমি খাওয়াই, বাজার থেকে পিপি নিয়ে এসে যে খাওয়াই, এই গাছটি পেঁপের গাছ। দেখো, তুমি গাছটি চিনে রাখো, এগুলো হচ্ছে পেঁপের গাছ। এই পেঁপে গাছে সুন্দর ফল ধরেছে। মনে থাকবে এই গাছটি কি গাছ? পেঁপে গাছ। তুমি দর্শককে বলো যে দর্শক, আমি পেঁপে গাছ দেখলাম। বলো, দর্শক, আমি পেঁপে গাছ দেখলাম। আপনারা আপনাদের সন্তানদেরকে এরকম গাছ দেখানোর জন্য চেষ্টা করবেন। দর্শক, আমি আরিফ চৌধুরী কিছু ভিডিও তৈরি করি। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।